লতা মঙ্গেশকর ভারত তথা সমগ্র বিশ্বের সঙ্গীত প্রেমীদের কাছে যুগ যুগ ধরে অবিস্মরণীয় হয়ে থেকে যাবে এই নামটি। তিনি সুরের রানী, ভারতের নাইটিঙ্গেল। গত কয়েক দশকে লতা মঙ্গেশকরের গায়কিকে টেক্কা দেবে এমন কোনো গায়িকার আবির্ভাব হয়নি। এহেন লতা মঙ্গেশকরের জীবনে রয়েছে একাধিক বিতর্ক। তেমনি এক বিতর্ক ছিল বিবাহিতা না হওয়া সত্ত্বেও তার সিঁদুর পরাকে কেন্দ্র করে। লতা মঙ্গেশকর এবং রাজ সিংহের প্রেম কাহিনী। লতা মঙ্গেশকর খুব কম বয়সে গানের জগতে পা রাখেন। বাংলা, হিন্দি, মারাঠি, তেলেগু সহ একাধিক ভাষায় হাজার হাজার গান গেয়েছেন তিনি। তার গানে বলিউডের কত সিনেমার প্রেমের গল্প পূর্ণতা পেয়েছে, অথচ তার নিজের জীবনেই প্রেম ছিল অসম্পূর্ণ। ডুঙ্গারপুর রাজ পরিবারের মহারাজা রাজ সিংহের প্রেমে পড়েছিলেন লতা মঙ্গেশকর। প্রেম দুই তরফ থেকে সমান থাকলেও শেষমেশ বিয়েটা আর হয়নি। কিভাবে প্রেম হয়েছিল লতা মঙ্গেশকর আর রাজ সিংহের? মহারাজা রাজ সিংহ ছিলেন তৎকালীন সময়ের একজন ক্রিকেটার। তিনি বিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন। লতার ভাই হৃদয়নাথের বন্ধু ছিলেন রাজ সিংহ। হৃদয়নাথের সূত্রেই দুজনের প্রথম আলাপ হয়। বন্ধুর দিদির সঙ্গে বন্ধুত্ব হয় রাজ সিংহের। ক্রমশ তারা একে অপরের প্রেমে পড়ে যান। ভালোবেসে লতাকে মিঠু নাম দেন রাজ সিংহ। লতা মঙ্গেশকর বিয়ে করেননি কেন? তবে প্রেমের সম্পর্ক যখন পরিণতি পেতে চাই তখন বাঁধ সাধল রাজ সিংহের পরিবার। রাজ সিংহের বাবা মহারাওয়াল লক্ষণ সিংজি লতার সঙ্গে ছেলের বিয়ে দিতে রাজি ছিলেন না। সাধারণ পরিবারের মেয়ে রাজ পরিবারের বউ হবে, এটা তিনি মেনে নিতে পারেননি। বাবা মায়ের কাছে রাজ সিংহকে প্রতিজ্ঞা করতে হয়েছিল কোনো সাধারণ পরিবারের মেয়েকে তিনি বিয়ে করতে পারবেন না। কেন সিঁদুর পরতেন লতা মঙ্গেশকর? বাবা মায়ের আজ্ঞা পালন করতে লতাকে বিয়ে করতে পারলেন না ঠিকই, তবে জীবনে আর কখনো বিয়ে না করার কঠিন প্রতিজ্ঞা করে ফেললেন রাজ সিংহ। একইভাবে লতাও আজীবন অবিবাহিত থাকার সিদ্ধান্ত নেন। আজীবন ভালো বন্ধু হয়ে একে অপরের পাশে থাকার সিদ্ধান্ত নেন তারা। তবে মনে মনে নাকি রাজ সিংহকেই স্বামী হিসেবে মেনেছিলেন লতা, তাই তিনি তার নামেই সিঁদুর পরতেন এমনই জল্পনার প্রচলন রয়েছে। অনেকেই মনে করতেন রাজ সিংহ এবং লতা মঙ্গেশকর নাকি গোপনে বিয়ে করেছেন। তারই প্রতীক হিসেবে সিঁথিতে সিঁদুর পরতেন লতা। এই প্রসঙ্গে একবার মুখ খুলেছিলেন লতা নিজেই। তিনি বলেন বিয়ে তার হয়নি, তিনি আজীবন কুমারী। গানই তার প্রেম, ভালোবাসা। তাই সঙ্গীতের নামেই সিঁদুর পরেন তিনি।